Hey guys, what's up? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন যাচ্ছি রাঙামাটি। সো কিভাবে যাচ্ছি সব কিছু একবার দেখে নিন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করেন, আর একটু শেয়ার করে দিন, আর সাবস্ক্রাইব মাস্ট করেন। সো হ্যাভ ফান। সামনে বলতে দিছি।
আমলকি গাছ তো। রামলকি গাছ চিনছে। এই এতগুলো আমলকি এনে পড়েছে কে? এই যে আমার বাসায় আসতেন না, এটা খারাপ দেখা গেল না জিনিসটা আসলে। আমরাও আসছি আজকে আবার 4টা বাজে গেছে আসতে আমার এনে আমার ফ্রেন্ড ফ্যামিলি, আমার ফ্যামিলি যখন কোনো আসবে তখন আপনারা বাসায় থেকে দেখে আমার Hey guys, তো রাঙামাটি তো ওরকম করে দেখাতে পারিনি, যা টুকটাক করছে এটা আপনারা দেখেন। আর এখন আমার রাঙামাটি ব্লগ এখানেই শেষ। এখন আমি যাব বান্দরবন, রাঙামাটি টু বান্দরবন। তো নেক্সট ব্লগটা দেখবেন, পাঠে পাঠে করবেন, নাহলে ভিডিও অনেক লং হয়ে যায়। সো বি রেডি ফর নেক্সট ব্লগস, বাই। এখন আমরা রাঙামাটি থেকে বান্দরবন যাচ্ছি, তো চলেন যাওয়া যাক।